গর্ভাবস্থায় অনেক মায়েরা ঠান্ডা কাশিতে আক্রান্ত হয়ে থাকে, কারণ এই সময় তাদের ইমিউনিটি পাওয়ার কিন্তু খুব কম থাকে, তাই তাদের আক্রান্ত হওয়ার প্রবণতাও কিন্তু অনেকটা বেশি। তো আপনি চাইলেই এই কিছু ঘরোয়া উপায়ের মধ্যে এর থেকে আপনি মুক্তি পেতে পারেন। তো সেই নিয়েই আজকের আমাদের এই ভিডিও। তো প্রথমেই বলি মধু। সর্দির সমস্যা দূর করতে মধু কিন্তু খুব কার্যকরী। এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনি 2 চামচ মধু খেতে পারেন। এছাড়াও চায়ের সাথে মধু, লেবুর রস মিশিয়েও খেতে পারেন, এতে অনেকটা উপকার পাওয়া যায়। দ্বিতীয় নম্বর বলি। দ্বিতীয় নম্বর হলো লবণ জল। সর্দি কাশি হলেই দেখবেন গলাও কিন্তু খুসখুস করে, এমনকি এতে কাশিও হয়। তাই উষ্ণ গরম জলে পরিমাণ মতো লবণ মেশান, সেই জলটা পান করুন এবং গার্গেলও করুন। দিনে 2 থেকে 3 বার করলে অনেকটা আরাম পাবেন। তৃতীয়ত, ভাপ নেওয়া। সর্দির কারণে প্রায়ই আমাদের নাক কিন্তু বন্ধ হয়ে যায়। একটি পাত্রে জল নিয়ে জলটিকে ভালোভাবে ফুটিয়ে নিন এবং সেই ভাপটা নাকের মধ্যে নিন, এতে কিন্তু নাক বন্ধ থেকে মুক্তি পাবেন। চতুর্থ নম্বর, আদা চা। আদা চায়ের কিন্তু অনেক গুণ আছে, এটা আমরা সবাই জানি। চায়ের সাথে আদা কুচি করে ফুটিয়ে সেটা পান করুন, এতে কিন্তু সর্দিতে অনেকটাই আরাম হবে। তবে কিন্তু গর্ভাবস্থায় কিন্তু মোটেও বেশি চা খাওয়া উচিত নয়, তাই যতটা চেষ্টা করবেন চাটা একটু অল্প পরিমাণে খেতে। পঞ্চম নাম্বার হলো বিশ্রাম। সর্দি কাশি হলে পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন, আর এই সময় বেশি বেশি কিন্তু জল পান করুন। সাধারণত 2 থেকে 3 দিনের মধ্যে একটু বিশ্রাম নিলেই কিন্তু সর্দি চলে যাবে। গর্ভাবস্থায় আবহাওয়ার পরিবর্তন থেকে সাবধানে থাকুন এবং যাদের সর্দি কাশি হচ্ছে তাদের থেকেও কিন্তু দূরে থাকুন। নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখুন। তো এখানে আমি কিছু ঘরোয়া উপায় বললাম, এগুলো করেও আপনার যদি কোনোভাবেই সর্দি কাশি যদি না কমে, এমনিতেই 2-3 দিনের মধ্যে কিন্তু সর্দি কাশিটা অনায়াসে ঠিক হয়ে যায়, কিন্তু তারপরেও আপনার যদি সর্দি কাশি যদি না ঠিক হয়, তখন কিন্তু সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনার গর্ভাবস্থা কেমন কাটছে সেটা কমেন্টে অবশ্যই জানান।